Dear students, welcome to my YouTube channel Physics with Sajal. আজকে আমরা ডুয়েল নেচার অফ রেডিয়েশন ম্যাটারের একটি কোশ্চেন সলভ করব। আমাদের কোশ্চেনটি বলছে if the kinetic energy an electron, an alpha particle and a proton having same de Broglie wavelength are E1, E2 and E3 respectively, then option A E1 greater than E3 greater than E2, option B E1 equal to E2 equal to E3, option C E1 less than E3 less than E2, option D E1 greater than E2 greater than E3। তো এই কোশ্চেনটা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট 2022 এসেছে। তো এই কোশ্চেনটা মানেটা কি বলছে? মানেটা বলছে যে যদি ইলেকট্রন, আলফা পার্টিকেল আর প্রোটনের ডি ব্রগলি ওয়েভলেন্থ সেম হয় আর এদের করেসপন্ড যে কাইনেটিক এনার্জি সেগুলো E1, E2, E3 হয়, তাহলে এই চারটে রিলেশনের মধ্যে কোনটা সঠিক হবে সেটা আমাদের বের করতে হবে। তো আমাদের এখন কোশ্চেনে বলা আছে কাইনেটিক এনার্জি কে, এটা একটা ইলেকট্রনের হলো E1, আলফা পার্টিকেল এর হলো E2 আর প্রোটন এর হলো E3। এখন এদের যে মাস অর্থাৎ ভর আমরা ধরে নিলাম ME, M আলফা, MP। আবার কোশ্চেনের মধ্যে বলা আছে যে এদের ডি ব্রগলি ওয়েভলেন্থ সমান। তো ইলেকট্রনের ডি ব্রগলি ওয়েভলেন্থ আমাদের ল্যামডা ই, আর আলফা পার্টিকেলের যদি ল্যামডা আলফা আর প্রোটনের যদি ল্যামডা পি হয় তাহলে এগুলো সব ইকুয়াল হবে। আবার আমরা জানি যে ডি ব্রগলি ওয়েভলেন্থ ল্যামডা ইকুয়াল টু h বাই p। এখন p ইকুয়াল টু √2m ইনটু কাইনেটিক এনার্জি হয়, এটা হলো E কে। তো এখন আমাদের এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হলো E কে √E কে ইকুয়াল টু h বাই √2m ইনটু ল্যামডা, বা E কে ইকুয়াল টু h স্কয়ার বাই ল্যামডা স্কয়ার ইনটু 2m। এখন আমাদের কোশ্চেনে বলা আছে এই তিনটের ডি ব্রগলি ওয়েভলেন্থ সেম, তাহলে আমাদের এই ল্যামডা স্কয়ার এটা ধ্রুবক হয়ে যাবে, 2 ধ্রুবক, h স্কয়ার ধ্রুবক, তাহলে এখান থেকে ফাইনালি আমরা পাচ্ছি E কে প্রপোর্শনাল টু 1/n। তো এই রিলেশনটা আমরা এখানে ইউজ করব এই কোশ্চেনটা সলভ করার জন্য। আবার আমরা এটা জানি যে আলফা পার্টিকেল তার যে মাস হয় সেটা সব থেকে বেশি হয়, তারপরে প্রোটন, তারপরে মাস অফ ইলেকট্রন। তাহলে আমরা এখানে এই রিলেশনটা ইউজ করে এখন E1, E2 আর E3 এর মধ্যে রিলেশনটা বের করব। তো এখন আমরা এইটা আর এইটা ইউজ করে বলতে পারি যে আমাদের আলফা পার্টিকেলের যে কাইনেটিক এনার্জি সেটা সব থেকে কম, তারপরে হবে আমাদের প্রোটনের কাইনেটিক এনার্জি, আর সব থেকে বেশি হবে আমাদের ইলেকট্রনের কাইনেটিক এনার্জি। তো এখান থেকে তাহলে আমরা লিখতে পারছি এইটা যে আলফা পার্টিকেলের কাইনেটিক এনার্জি সব থেকে কম, তারপরে আমাদের প্রোটনের কাইনেটিক এনার্জি আর একটু বেশি, আর সব থেকে বেশি হলো আমাদের ইলেকট্রনের কাইনেটিক এনার্জি। তো এটাকে যদি আমরা একটু গুছিয়ে লিখি তাহলে এরকম হবে E1 greater than E3 greater than E2। তো এটা আমাদের কোশ্চেনের অপশন এ এর সাথে মিলে যাচ্ছে। তো এটাই হলো আমাদের কারেক্ট অ্যান্সার।